আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। এই যে একটা ভিডিও ঠিক করার একটা ফ্রিজের মানে ঠিক করার একটা ভিডিও দিছিলাম যে কি সমস্যা হয়েছিল। তো এই যে এটার ভিতরে যে ফ্যান থাকে, ফ্যানটা ঘুরতেছিল না এবং কন্ডেন্সারটা ময়লা ছিল। তো সেটাকে আমি ঠিকঠাক করে অবশ্য অলরেডি চালু করে রাখছি এবং ওই ভিডিওতে বলছি যে এর পরবর্তীতে ফ্রিজটা ঠিক করার পরে কীরকম চলে, ঠান্ডা হয় কি হয় না, তার একটা ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। তো সেই অনুপাতেই আমি আজকে এই ভিডিও নিয়ে আসলাম। তো এই যে এখানে এই যে বাতাস বার হইতেছে, গরম বাতাস, মানে যে কন্ডেন্সারে যে গরম বাতাসটা ওই ফ্যানটা বার করে দেয়, সেই গরম বাতাস এদিক দিয়ে বার হইতেছে। তো ফ্রিজটাকে আমি চালু করে রাখছি। তো এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় দরজাটা ঘামে আছে মানে বলতে যে ভিতরে ঠান্ডা হচ্ছে, তার কারণে দরজাটা ঘামে উঠছে। এই যে কত সুন্দর ঠান্ডা। এটা হলো একটা পানি রাখার ফ্রিজ আর কি। পানি বলেন, সবজিও রাখা যায়। তো এটা যে দোকান থেকে আমার দিয়েছে ঠিক করার জন্য, তো তারা পানি রাখে আর কি। রেকগুলা দোকানদার রাখা দেওয়ার পরে ফ্রিজটা দিয়ে গেছে। তো আমি এটাকে ঠিক করে রাখছি ইনশাল্লাহ। অনেক সুন্দর ঠান্ডা হইতেছে। এই যেটা হয়েছে পিছন সাইড, এর ভিতরে কম্প্রেসার আছে আর কি। এদিক দিয়ে বাতাস টানে ওই সামনের দিয়ে, ওই ফ্যানটা বাতাস টানে সামনে দিয়ে গরম বাতাস বের করে দেয় আর কি। যাই হোক, আমার এই ভিডিও যারা দেখছেন অবশ্য সবাইকে ধন্যবাদ। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। একটা করে লাইক দিবেন। হানিফ ইলেকট্রিক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। আপনি একটা শেয়ার করে দিন যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও 10 জন লোক দেখতে পারে। তো এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আশা করছি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।